মোহিনী, তোমারে কি আমি খাইতে কম দেই? তোমারে কি আমি খেলনাপাতি কম কিনা দেই? তারপর কেন হেডফোন কাটো করাও? তুই আকাম কইরা আমার মুখের দিকে তাকাইতে পারস না, এদিক ওদিক তাকাস, এই জন্যই তুই ধরা খাস। এদিক তাকা। 4 দিনে তুই 2টা হেডফোন কাটছস, আমি কি হেডফোন তোর সামনে রেখে দিই, আমি বালিশের চিপার মধ্যে রেখে দিই আর জানলার উপরে রেখে দিই, তুই ওইখানে উঠতে কে কেমনে কাটস? তুমি অনেক বজ্জাত আছো, ইনোসেন্ট লুক দিয়ে লাভ হবে না, ঠিক আছে? আমি বুঝতে পারি তুমি আকাম করার পর যখন চুপচাপ থাকো, যখন আমার কাছে আসো না, যখন ইনোসেন্ট লুক দেও, আমার মুখের দিকে তাকাও না, এদিক ওদিক তাকাও, কোনো প্রশ্ন করলে তখনই বুঝি যে তুমি আকাম করছো।